हेलो गाइस वेलकम बैक टू माई चैनल नेचर टच एंड लाइफस्टाइले आमी रूपकथा। आज आमी तोमादेर साथे शेयर करब आमी भिडियो शूट करार आगे जे बेसिक मेकअपटा करे थाकी सेटाई। तो तोमरा भाबछो आमी उइदाउट मेकअपे केन बसे आछि, कारण हलो एटा जखन मेकअप भिडियो शूट करी तखन किन्तु आमी कोनो रकम फेसे मेकअप करी ना। आमी मेकअप शुरू करार आगे आमी फेसटाके भालोभाबे वाश करे निई, तारपरे पतंजलि एलोभेरा जेलटा आमार फेसे अ্যাপ্লাই करे राखी, तारपरे आमी आमार मेकअपटा शुरू करी। আর যখন আমি কোনো রিভিউ ভিডিও দিই তার আগে আমি যে বেসিক মেকআপটা করে থাকি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তাহলে চলো ভিডিওটি শুরু। তার আগে যেটা সবসময় বলে থাকি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো। তুমি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, চাইলে সেগুলো তোমরা একবার চেক করে নিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশাপাশি লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। आज आमी यूज़ करছি पतंजलि एलोभेरा जेल। आमी आज उषिया हार्बाले जेलटी यूज़ करছি ना, आज आमी पतंजलि एलोभेरा जेलटी यूज़ करছি এবং ভালোভাবে আমি আমার ফেসে এটাকে অ্যাপ্লাই করে নেব। এবং আমি ইউজ করছি অলিভিয়া প্যান্ট স্টিক। আমি কোনো ফাউন্ডেশন ইউজ করছি না, আমি অলিভিয়ার প্যান্ট স্টিকটাই ইউজ করছি। ডট ডট করে আমি আমার ফুল ফেসে কিন্তু অ্যাপ্লাই করে নেব আমার ফিঙ্গারের সাহায্যে। অ্যাপ্লাই করে নেওয়ার পর কিন্তু আমি ব্লেন্ডিং ব্রাশ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো ভিডিও শ্যুট করার সময় প্রচুর অনেক অসুবিধা হয়, তো সেই জন্য আমি এটিকে ইউজ করছি, কারণ লাইটে কিন্তু ডার্ক সার্কেলটা বেশি বোঝা যায়। দেন আমি ইউজ করছি ল্যাকমি রোজ পাউডার। See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands, and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. দেন আমি আমার আইব্রোটাকে ভালোভাবে কিন্তু ড্র করে নেব। আমি কিন্তু ওভার ড্র কিছুই করব না, জাস্ট আমার আইব্রোর ফাঁকা ফাঁকা জায়গাগুলোকে ফিল করে নেব। আর আমি এখানে ইউজ করছি এডিএস আইব্রো পেন্সিল। Time is barely on our side. অ্যান্ড লাস্ট আমি ইউজ করে নেব ব্লু হেভেনের এই লিপস্টিকটা। এই লিপস্টিকটা আগেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, যদি না দেখে থাকো তাহলে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, যাও গিয়ে চেক করে নাও। অ্যান্ড আমার ফাইনাল লুক কিন্তু রেডি হয়ে গেছে। এটি খুবই একটি সিম্পলি মেকআপ ছিল, তো আমি ভিডিও শ্যুট করার আগে এই মেকআপটাই বেসিক্যালি করে থাকি। তোমরা চাইলে যে কোনো অকেশনে এই মেকআপটা তোমরা ক্রিয়েট করতে পারো। সো আজকের মতো টাটা, বাই।